বৃন্দাবনের নিস্তব্ধ সন্ধ্যায় ডুবন্ত সূর্যের আলোয় চারিদিক সোনালি রঙে ঝলমল করে ওঠে। বাতাসে ভেসে আসে শান্তির স্পর্শ, আর জোনাকির আলোয় স্বপ্নের মতো সুন্দর হয়ে ওঠে চারদিক। শ্যামবর্ণ কৃষ্ণ, পীত বসন আর মাথায় ময়ূরের পাল, চোখ বুজে বাঁশি বাজাচ্ছেন। তার সুরে পাখিরাও নিস্তব্ধ, গরুর দলও শান্ত হয়ে দাঁড়িয়ে থাকে। সারা প্রকৃতি যেন সেই সুরে ডুবে যায়। ফুলে ভরা পথ ধরে ধীর পায়ে এগিয়ে আসছেন রাধা। পায়েলের নরম ঝংকার, চুলে গাঁথা ফুল আর মুখে স্নিগ্ধ হাসি, তার প্রতিটি পদক্ষেপে ভালোবাসার মায়া ঝরে পড়ে। রাধা কাছে এসে দাঁড়াতেই কৃষ্ণ থেমে যান। চারদিকে ছড়িয়ে পড়ে এক অপার আলোর আভা। রাধা মৃদু হেসে জিজ্ঞেস করেন, আজ তোমার বাঁশির সুর এত মধুর কেন কানু? কৃষ্ণ ধীরে বলেন, কারণ তুমি কাছে এসেছ রাধা। তোমায় দেখলেই সুর নিজের মতো মধুর হয়ে যায়। চাঁদের আলোয় ঝলমলে যমুনার তীরে রাধা আর কৃষ্ণ হাত ধরে ধীরে ধীরে হাঁটেন। বাতাসে উড়ে যায় ফুলের পাপড়ি, চারিদিক ভরে ওঠে প্রেম আর ভক্তির আলয়। হঠাৎ কৃষ্ণ হাসতে হাসতে একটি ফুল রাধার দিকে ছুঁড়ে দেন। রাধা লজ্জা পেয়ে চোখ নামিয়ে নেন। এই খেলায়ও যেন ভক্তির কোমল ছোঁয়া লুকিয়ে থাকে। দুজনের চারপাশে ছড়িয়ে পড়ে এক অলৌকিক আলো। দূরে ভেসে ওঠে বৃন্দাবনের মন্দির, আর নরম সুরে বাজতে থাকে ভক্তিময় সঙ্গীত। চাঁদের মায়াবী আলোয় রাধা আর কৃষ্ণ পাশাপাশি দাঁড়িয়ে। ক্যামেরা ধীরে ধীরে দূরে সরে যায়, আর ভেসে ওঠে এক চিরন্তন সত্য। প্রেম কখনো দূরে যায় না,